নমস্কার, আমি ডাক্তার নবেন্দু গড়াই। ইউটিউবের সমস্ত দর্শক বন্ধুকে আমার ইউটিউব চ্যানেল ডাক্তার নবেন্দু গড়াই বিএচএমএসে স্বাগত জানাই। আজকে আলোচনা করব কাশির জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি হোমিওপ্যাথিক মেডিসিন সম্বন্ধে। মেডিসিনটির নাম হলো কোনিয়াম। তাহলে আজকের ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করুন, বন্ধুদের মধ্যে শেয়ার করুন। আর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করুন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইব করার সাথে সাথে পাশের বেল আইকনটিকেও ক্লিক করুন, যাতে আমার দেওয়া ভিডিওগুলি আপনারা প্রথমেই দেখতে পান। যদি আপনাদের প্রচণ্ড শুষ্ক কাশি হয়, একেবারে দম আটকানোর মতো কাশি হয়, দিনের বেলায় একেবারেই কাশি থাকে না বা থাকলেও খুবই কম হয়, কিন্তু সন্ধেবেলা এবং রাত্রিবেলা শুলেই প্রচণ্ড কাশি হয়, এছাড়া কথা বললে এবং হাসলেও কাশি শুরু হয়ে যায়, কাশি খুব ঘন ঘন হতে থাকে এবং দম বন্ধ হয়ে যায় মনে হয়, ল্যারিংসের মধ্যে ইরিটেশনের জন্য মনে হয় গলার মধ্যে সুরসুর করছে বা গলার মধ্যে চুলকাচ্ছে এবং এর থেকে প্রচণ্ড কাশি হয়। রোগী কেসেও কফ তুলতে পারে না, আবার গিলে ফেলে। এছাড়া অনেক সময় বুকে চাপ বোধ অনুভব করে, বুকে ব্যথা অনুভব হতে পারে, আর অনেকক্ষণ কাশির পরে তবেই কিছুটা কফ বেরিয়ে আসে। যদি এই ধরনের সিমটম থাকে তাহলে আপনারা কোনিয়াম 30 2-3 ফোঁটা সামান্য জলের সাথে মিশিয়ে দিনে 3 বার সকাল দুপুর রাত্রি খাবার ঠিক 30 মিনিট পরে যদি কিছুদিন ব্যবহার করেন তাহলে অবশ্যই এই ধরনের কাশির সমস্যা আস্তে আস্তে কমতে থাকবে। তাহলে আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে বা সামান্য উপকারও লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করুন, বন্ধুদের মধ্যে শেয়ার করুন। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করুন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে ক্লিক করুন। তাহলে আমার দেওয়া ভিডিওগুলি আপনারা প্রথমেই দেখতে পাবেন। তাহলে আজকে পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার।